সে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারাজে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আর সবাইকে জানাই সুপ্রভাত। নবীর মতো বলছি মিষ্টি করে রেখে ব্লগটা শুরু করছি সবাইকে সঙ্গে রেখে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, আর আমার ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল সুন্দর করে দুজনে আবির মেখে নিয়েছি, আর এখানে মাখিয়ে দিয়েছে, আর এখানে বেরিয়েছে বসন্ত উৎসবের একটা প্রভাত ফেরি। অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাকতব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। সকলকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। সকলে সাবধানে দোল খেলো, ভালোভাবে দোল খেলো, আনন্দ করো দোলে। এই দিয়ে আজকে ব্লগটা শুরু হচ্ছে। আর আপাতত এখানে চলছে আমাদের জল খাবার প্রস্তুতি। এবার জল খাবার খাবো, তারপরে বড় ম্যাডাম আর ছোট ম্যাডাম যাবে হোলি খেলতে। এখানে অলরেডি চলছে হোলি খেলা, এই হোলি খেলা মানে হোলি খেলা তো চালু হয়ে গেছে, আমরা একটু লেটেই চলছি। তো যাই হোক, এখন এখানে পরোটা চলছে, পরোটা চলছে, এটা মিনি পরোটা, লাস্ট এটা লাস্ট মানে চলছে, এখানে সব পরোটা হয়ে আছে। আর এখানে ছোট ম্যাডাম এখানে পুজো পুজো করে একদম হোলির রঙে সাজিয়ে একদম সব রেডি হয়ে আছে, পুজো পুজো করে, তাই তো? হ্যাঁ, খাওয়াটা আর মাখানোর অপেক্ষা, দেখা যাক কে কাকে আগে পাঠায়। শুরু করে দিয়েছে হোলি হে। তো এখানে ছোট ম্যাডাম আর বড় ম্যাডাম দুজনে চললো এবার দোল খেলতে। আমি কি লাগাবো বলতো তোকে? আরে রং তো মেখে আর জায়গা আছে, তুই পালাচ্ছিস? হোলি খেলার শেষ নেই, বাড়ি বাড়ি গিয়ে হোলি খেলতে হবে। হ্যাপি হোলি। তো মার মার, এই মারতে পারে না,
আরে এর বেলুন ফাটার আগে হাড় ফেটে যাবে। আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। আমরা এখন ছাদের উপরে চলে এসেছি দোল খেলতে, নিচে হয়ে গেছে। আর এখন এই যে আমার বান্ধবী বলে ছাদে চলে এসেছি, আমরা এখন এখানে হই হই করে দোল খেলবো। অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাকতো ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। চলে এসছে আমাদের ড্রিঙ্ক ভাঙস মেশানো ভাঙা যেত। তো আপাতত দিন চলে এসছে, একটু বিশ্রাম নেওয়া যাক, তারপর আবার নাচ গান হবে। বসন্ত উৎসবের এই যে ছোট্ট খাট্ট নয়, বিশাল বড় সড় আনন্দটা বিশাল ভাবে উপভোগ করছি। সারা বছরে এই রংটা যেন সর্বত্র আমাদের মনে লেগে থাকে, যাতে এক বিন্দু ভোলা না যায়, আর নিজেরা রং খেলে না, সবাইকে রঙে রাঙিয়ে দিয়ে আনন্দটা উপভোগ করতে চাই। ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, আকাশে বাজায় তার ভিখারির বীণা, মাধবী বিতারে বায়ু গন্ধে বিবল, দ্বার খোল দ্বার খোল, হায় হাওয়ায় করেছি যে দান, চুরি করতে আকাশ ভরা সোনা বরণ ছুটি, নীল অমৃতে ডুবিয়ে নিতেন ব্যাকুল চক্ষু দুটি। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে স্বপন রঙিন মাখা, তোমার প্রজাপতির পাখা। কাকিমাদের বাড়িতে রং খেলতে এসে এখন দেখো খাওয়াতে বসে দিয়েছে। হ্যাঁ, এখানে আছে পোলাও, আলুর দম আর ফুলের চাটনি, বাসন্তী পোলাও আলুর দম ফুলের চাটনি এখন খাওয়া দাওয়া করছি। ও তার সাথে হ্যাঁ একটা মিষ্টি আছে। বাড়িতে গিয়ে আমি যে রান্নার আয়োজনটা করে এসেছি, মনে হয় রান্না করতে হবে না। মাছের ঝাল করলাম, মসুর ডাল করলাম, কচু আলুর তরকারি করলাম, ভাত করলাম, আর যে মাংসটা ম্যারিনেট করা আছে ওটা করবো রাতের বেলা। হ্যাঁ, কাকিমা তো খাইয়ে দাইয়ে পাঠালো, সেই মাংস আমার এখন রান্না হচ্ছে। সারা দিনটা তো ধুম ফাটাফাটি গেল। হ্যাঁ সত্যি খুব মজা করেছি আজকে। হ্যাঁ, রং খেলেছি, সবাইকে রং লাগিয়েছি, বিশেষ করে ক্যামেরা বাবুকে। হ্যাঁ, আমি লাগিয়ে খুব আনন্দ পেয়েছি, কারণ প্রতি বছর ক্যামেরা বাবু সবার আগে আমাকে রং লাগায়। মানে আমি রান্না করছি, সেই করতে করতে রং লাগিয়ে দিল, বলো তো। যাই হোক, আজকের দিনটা তো সুন্দর ভাবে কেটে গেল। আর আজকে আমরা রাত্রিবেলা খাচ্ছি মাটন কষা আর তার সাথে পরোটা। গুড নাইট, দেখা হতে পারে ভিডিও একটা লাইক দিতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। টাটা।